कि जमा हो चकाचकी अरे फिर लो पानी चबाई अरे ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हुई जाए भाई के पान बनारस वाला ओ भाई के पान बनारस वाला खुल जाए मन से अकल का ताला फिर तो ऐसा करे कमाल सीधी कर दी सबकी जान ओ छोरा किनारे वाला ओ छोरा किनारे वाला राम दुहाई कटे चक्कर में बढ़ गया हाय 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 अरे कान खटाई कटे चूली पे चढ़ गया हाय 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 अरे कैसा सीधा साधा कैसा भोला वाला हाँ अरे कैसा सीधा साधा कैसा भोला वाला जाने कोई गली में पड़ गई बरेली पे से बाल की चोरी से हुआ हलवा छोरा गंगा किनारे वाला छोरा गंगा किनारे वाला एक कन्या कुमारी हमें सूरज में मर गया हाय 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 एक बीवी कनारी हमें दिल में उतर गया हाय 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 अरे कैसी गोरी गोरी वो दिखी दिखी चोरी अरे कैसी गोरी गोरी वो दिखी दिखी चोरी करके चोरा चोरी करके हमरे दिल की चोरी चोरी तो हुआ निहाल छोरा गंगा किनारे वाला छोरा गंगा किनारे वाला ओ खाई के पान बनारस वाला खुल गई बंद अकल का ताला फिर तो ऐसा करे धमाल सीधी कर दी सबकी चाल ओ छोरा गंगा किनारे वाला छोरा गंगा किनारे वाला ओ छोरा गंगा किनारे वाला ओ छोरा गंगा किनारे वाला ओ छोरा गंगा किनारे वाला শুধু দর্শক মন্ডলী সকলে বসে যান। ওই তো যা সর্ব পাতাল ত্রিভুবন সমস্ত দেবদেবী রাঙা চরণে পুষ্প জল দিয়ে তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্যে ধরে সাগরে নয় নিয়ে চলেছে উজানি নগরে। তবে কি শ্যামা মা বলে স্মরণ করবে না, দেবী বলে না করবে না, আমার এই রাঙা চরণে পুষ্প জল দেবে না। কঠোর পরীক্ষা করেছি, ছলে বলে কলে সহ্য করে করতে হবে না কেন? চাঁদের হস্তে আমার পুজো নিতে হবে, তাহলে বিলম্ব নয়। এই রূপকে দূরে রেখে মিথ্যা ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাবো চাঁদের নিকটে। দেখি চাঁদ আমায় ভিক্ষে দেখি না, চলো না নিয়ে চলো চাঁদের নিকটে। গান
बानर बचाओ दादा आज रात साथी में आई बराती सबको झुमाओ दादा आज रात साथी में आई बराती सबको नचाओ दादा ढोलक बजाओ दादा बानर बचाओ दादा आज रात साथी में आई बराती सबको झुमाओ दादा आज रात साथी में आई बराती सबको नचाओ दादा স্টেজ ভেঙে যাবে স্টেজ ভেঙে যাবে নেমে যান নেমে দিয়ে না স্টেজ এডমিন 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 সকলে নেমে যাও স্টেজ থেকে নেমে যাও ला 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 मैं निकला ओ गड्डी लेके ओ रास्ते पर ओ सड़क में एक मोड़ आया ओ दिल चोर आया एक मोड़ आया ओ दिल चोर आया रब जाने कभी गुजरा अमृतसर कभी जाने लाहौर आया दिल छोड़ आया
गई शर्मा की वो यूं सिमट गई गई थी बोली दिश जा गई मैंने कहा कल सुन ओ कुड़ी वो डर के पीछे भाग गई वो समझी हर उसके चोरी से चुपके से कोई मोर आया तो दिल छोड़ आया मोर आया तो दिल छोड़ आया मैं निकला वो गजले के रास्ते पार वो सड़क में एक मोर आया तो दिल छोड़ आया एक मोर आया तो दिल छोड़ आया খুব আনন্দ পেয়েছেন আপনারা বসুন আমাদেরকে এবার অভিনয় শুরু করতে দিন কারণ হাতে সময় খুব করে হয়তো আমার বন্ধের কোনো অমঙ্গল হবে তাই আমি তোমায় ভিক্ষা দিতে পারি না তাই তুমি সরে যাও না হ্যাঁ? আমি আমি ভিক্ষে চাই বাবা ভিক্ষে যদি দাও তবে হবে যে তোমার পুত্রের মঙ্গল অঙ্গ হ্যাঁ সত্যই যদি তোমার ভিক্ষের ঝুলিতে ভিক্ষা দিয়ে আমার পুত্রের যদি মঙ্গল হয় নিশ্চয়ই আমি তোমায় ভিক্ষে দেবো এই নাও তোমায় আমি দিচ্ছি এই নাও কি হলো? দেখে যেই মুহূর্তে ওই ভিখারিণীর ভিক্ষের শূন্য ঝুলিতে ভিক্ষে প্রদান করতে যাচ্ছে কেন কেন আমার বাম নয়নটা কম্পিত উঠলো আকাশ যেন আমার মস্তকে বজ্রাঘাত করতে চায় বিবেকে যেন আমাকে কষাঘাত করতে চায় ওদের থেকে কে যেন বলে ভোল, ভোল, আর ভোল। সত্যিকে আমি ভুল করতে চলেছি না আমি তাকে পরীক্ষা করে নেব সত্য এই কোনো ভিখারিণী যোগিনী না কোনো ছলনাময়ী নারী শোনো ভিখারিণী হ্যাঁ ভিক্ষা আমি তোমায় দেবো দেবে তারপর মুহূর্তে কি আমি আমার পবিত্রতার যষ্টি দিয়ে এক জয় করে পর তিনখানা গণ্ডি অঙ্কিত করে দেবো তুমি যদি সেই অঙ্কিত গণ্ডি অতিক্রম করে আসতে পারো নিশ্চয় আমি তোমায় ভিক্ষা দেবো বেশ তাই হবে জয় শিব শম্ভ জয় শিব শম্ভ জয় শ্রী বেশ এসো বার গণ্ডি অতিক্রম করে আমি তোমার কাছে গিয়ে ভিক্ষে আমি নেবো এসো আরেকটু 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 এসো আরেকটু পারি নাই পারি নাই পারি নাই পারি নাই পারি নাই এই গণ্ডি অতিক্রম করতেই শোনো বাবা একটিবার গণ্ডি অতিক্রম করে তুমি এসো আমার হস্ত ভিক্ষে দাও হবে তোমার মঙ্গল শোনো চোখে একটি কথা আমি একবার বলি বারবার নয় ভিক্ষা যদি নিতেই হয় তবে আমার অঙ্কিত গণ্ডি তোমাকে অতিক্রম করতেই হবে এসো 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 আরেকটু আরেকটু কেন পারছি না কেন পারছি না আমি গণ্ডি অতিক্রম করতে না, আর একবার আমি প্রাণ চেষ্টা করে দেখবো দেখি সেই গণ্ডি অতিক্রম করতে পারি কিনা। এসো এসো যোগিনী ভিখারিণী এসো অপেক্ষা করছে তোমার জন্য আর একটু আর একটু আর একটু এ ছোড়রা ময়না রে বিবাদ রক্ত পরিচয় চাপ! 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 দেখে কোথায় অদৃশ্য হয়ে গেল সে ভিখারিণী কে যেন লোক থেকে
বামেশ্বরের কণ্ঠে চোদ চোদ বলে ডাকে, হে হে তুমি অমেশ্বর। পাতাল বাসনী পাতালে বাসনে বাসনী বেদুয়া বাসনে বাহিনী বাহিনী দেবী মনসা দেখিতে তাই তোকে নয়ন ভরে, কোথায় রয়েছিস, কোথায় দেখাবে দেখাবে। অবশেষে ভিখারি নিয়ে এই চাঁদ এই শুভ দিনে শুভ লগনে এসেছি শুধুমাত্র শুধুমাত্র ভিক্ষে নিতে চাঁদ। না ভিক্ষা আমি তোকে দেবো না। ভিক্ষের বিনিময়ে দেবো জানিস? লাঞ্ছনা, ভঞ্জনা, অপমান, আর দেবো এই শুভ দিনে শুভ লগনে বদলে যদি আমার এই রাঙা চালে পুষ্প যাও তবে মা বলে স্মরণ করো, দেবী বলে গণনা করো, হইবে তোমার মঙ্গল। দুটি কথা সর্বনে যাদের সঙ্গে গর্ব ক্ষমতা নাহি তোর বাক্যবদ্ধ স্বর আমার মাধ্যমে এই বটে করতে চাস পুজোর পূজা, কোনদিন তোর মনে আশা পূর্ণ হবে না। হবে চাঁদ অসম্ভব। হয় না চাঁদ, পুজো করে চন্দ্রধর আমার তুমি চণ্ডী মাতার পুজো করে কিভাবে তুমি পুজো যদি করে চন্দ্রধর করিব রাজা ধন সম্পদ মহা দেবে যে হস্ত খুঁজি আমি দেব শুলো পানি এই জীবনে কোমরায় বুঝবে ও তালে বাসনে ছয় পুত্র দেবতারে সুখে বসে রাজ্য ঘর বিবাদন ঘর নর শতপুত্রী বিনাশ এই করে পক্ষীর গর্ভে জন্মত জাতিতে লোক কানে আমাকে না চুরিয়ে করিস তুই অহংকারের বাণী মাউয়া চালিয়ে খাস তুই যৌবনের পূজা তোর কি ভেবেছিস তুই এই চন্দ্রপতি রাজা ভক্তি যদি থাকে তোর ভবানের ভয় তোর মতো কারীর আমি ছিড়িয়া খাচ্ছি। এই সময় যদি ভিক্ষে দাও চাও তাহলে তোমার কর্ম সফল হয়ে যাও, তাও ভিক্ষে দাও চাও ভিক্ষে দাও তবে শ্রবণ করে চাও পরে পরে সেই দিন এক এক করে ছয় পুত্র আমি কেড়ে নিয়েছিলাম। হ্যাঁ মনে পড়ে সেই দিন যেদিন আসিয়াছিল মোর ঘরে পূজার তরে আর পামে লক্ষ্মী মারিও ভাগিয়াছিলাম তোর স্বর্ণ ঘর। এই মন করে সেদিন চোর ভেসে এলে বাড়ি বউ মারিল ঠান্ডার বাড়ি তোর পুজো করে তোর মনে করে সেই দিন পার্লামেন্ট ওঠা ঘর থেকে এই ধরার মুক্তি আমি সরিয়ে দিয়েছিলাম। তোর মনে পড়ে সেই দিন যেদিন আসিয়াছিল পুষ্পস্থানে ছলনার জল বিস্তার করে মোর মহাকের মন্ত্র করেছিল হরণ
সেই দিন তোর আর এক নাম দিয়েছিল শালি। শালি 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 ছেলে রেখো চাঁদ, যদি মায় ভিক্ষে দাও তাহলে ফিরিয়ে দেবো এক কিন্তু ছয় পুত্র, ফিরিয়ে দেবো রক্ষের বাগান, ফিরিয়ে দেবো তোর বাল্য মিত্র চাঁদ মন্ত্রী, ফিরিয়ে দেবো ফিরিয়ে দেবো ফিরিয়ে দেবো চাঁদ, ফিরিয়ে দেবো তোর সমস্ত হারানো সম্পদ চাঁদ। কি বললি? একবার যদি তার পুজো করি তাহলে আমার খোঁজ সমস্ত সম্পদ ফিরিয়ে দেবে। তাহলে আয় দৈবকে ধারণ করে আমার নয়নে দেখাবে তোর চরণে মাতৃ পূজার ইচ্ছা সৌদাগর দেবে ফুল এও চাঁদ, ওই পুরো ধারণ করে আমি সম্মুখে দাঁড়ালাম। কোথায় কোথায় তোর কেন কেন দেখতে পাচ্ছি না? কোথায় কোথায় তোর কোথাকে গান ভরে কোথায় কোথায়? এসেছে বিষাক্ত খাওয়ারে ভুজঙ্গের বিষয় ধরি পূজা আমি দেবো তোমার বাজন করিবেন আয়ো পূজার বাদ্যযন্ত্র পূজা আমি দেবো। এই রে! পুজোর বদলে দিয়ে চাঁদ এই পথে ধুলো অহংকারী চাঁদ, ধুলো এই বিশ্ব নেবো চাঁদ, অহংকার কেড়ে নেবো, তোমার বাহুমুখ থেকে আমি কেড়ে নেবো। এই চাঁদ, বল পূজা আমি কিনা ভিক্ষের কারণ এসেছি, হ্যাঁ। ভিক্ষে দিলে বড় খুশি, আর ভিক্ষার কারণ আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে আরে ও ভিক্ষার কারণ আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে আরে বলি সানাগর এবার ভিক্ষে দাও আমার ওরে আরে ভিক্ষের বিনিময়ে কি দেবো জানিস? তবে শোন আর মরি বহেমের তালের মরি আরি পূজা আরে দেবা মারে আমার লাঠি ওলার ঘরে কান কাছে ওরে দেবা মারে আমার লাঠি তার ঘরে কান কাছে ওরে আরে বলি সানাগর এবার পুষ্প দাও আমার ওরে আরে শোন আরে তোর ভয়েতে নাই রে ভয় মাথায় আছে সত্য রে হা তোর ভয়েতে নাই রে ভয় জন্টি মাথায় আছে সত্য রে হা কানি রে এখানে হতে পারে হে গমন
কোন পথে তোর রথ প্রবেশ করিবে ওই নিশ্চিত বসরে ময়নাক যদি আসে পাতাল বাহিয়া, ভয়ঙ্কর কুম্ভীর মারিবে কণ্ঠ চাপিয়া, ময়নাক যদি আসে আকাশ বাহিয়া, ভয়ঙ্কর ময়ূরী খাইবে ছিড়িয়া, ময়নাক যদি আসে স্থল বাহিয়া, স্থল পদের অন্দরে চলে হর গোচাল দিয়া ভেঙে দেব লহর এই! কেন নেব তোর বুকে অসম্ভব। ও তোরে দেখবো কি দেখবি? রে বানিয়া বল বল সাথে সাদা গাল দেখবি আমাকে? বাহ, বাহ। তোরে দেখবো রে বানিয়া সাথে সাদা গাল তোরে দেখবো রে বানিয়া সাথে সাদা গাল আরে একে একে ছয় ফুটে গেল রাজাটা তাই বলছে? অবশেষে তার খাইব দুলম লক্ষ্মী আরে একে একে ছয় ফুটে গেল রাজাটা অবশেষে তার খাইব দুলম লক্ষ্মী তোরে দেখবো রে বালিয়া চাঁদ সাদা ঘর তোরে দেখবো রে চাঁদ সাদা ঘর আশা করে তুমি ঘুরাইলে বাসর ঘর হ্যাঁ, বলেছে। এই বাসরে গান গাইব দুলম লক্ষ্মী আরে বহু আশা করে তুমি ঘুরাইলে বাসর ঘর সেই বাসরে গান গাইব দুলম লক্ষ্মী তোরে দেখবো কি দেখবি? রে বানিয়া চাঁদ সাদা এই চাঁদ বল। কঠোর প্রতিজ্ঞা যখন করেছি কি করেছিস? সেই প্রতিজ্ঞা আমি পালন করবো কি করে? আমি হবো জলন্ত অগ্নিশিখা ও, আমি বৃষ্টির পবন জলধারা, আমি জমরে হাল গেলে আমি জন্ম পাতায় পাতায়, শিবের বড় করে মত্তাবতী আমি মহেশ্বর ধন্য চন্দ্রমতি, আমি বিষাক্ত আমি বসন্ত। যে চিনে না বলে সারাউতি বংশদিক আমি রাখি না বাতি তাই তুই কাঁদবি চাঁদ আমি নয়, তুই কাঁদবি চাঁদ কোনোদিন কাঁদতে জানে না, কাঁদবি শুধু হাসতে জানে। কাঁদবি তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো, আমি হাসবো আমি হাসবো, তুই কাঁদবি, হাসবো, তুই কাঁদবি। তুই কাঁদবি, আমি হাসবো। কাঁদবি আমি হাসবো একটু তো শেষ কথা, তবে রে কানে, তোকে আমি ছিঁড়ে খাবো। জয় ভবানী, জয় ভবানী। বিশাল বিশাল এই গোপালপুর রাজ্য আমার, হরাই সাধু আমি এই রাজ্য পরিচালনা করি। আমার যত প্রজা রয়েছে সবাই সুখে শান্তিতে বসবাস করছে। যাই হোক, অনেক ঋষি আগত আমার শয্যা গ্রহণের সময় উপস্থিত। সব দেব দেবীকে স্মরণ করে তাদের চরণে প্রণাম জানিয়ে আমি করব শয্যা গ্রহণ। জয় ভবানী, জয় ভবানী। ও দন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশঙ্করং দেব নমঃ প্রণাম্যহম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপত্র পাপ সম্ভবে ত্রাহি মাং পুণ্ডরিকাক্ষং সর্ব পাপ হরো হরি। মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাতক হরং দেব মকরা
বিনাশং কাশ্যপেন মহাদুতিং দান্তারিং সর্বপাপগ্নম পরতস্মি দিবাকরম ওম সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী নমস্তুতে প্রতিশোধের আগুন আমার বুকে দাও দাও করে জ্বলে উঠেছে। না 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 না, চাঁদ যেভাবে আমায় অপমান করেছে, চাঁদকেও আমায় অপমান করতে হবে। বিলম্ব নয়, ছুটে যাবো আমি হরাই সাধুর আলোয়, তাকে দেবো আমি স্বপ্ন মৌদান। ও হে নাও, নিয়ে চলো। শান্ত হও নাও, শান্ত হও। এই তো হরাই সাধুর আলোয়। হরাই সাধু রয়েছে ধ্যানে মগ্ন হয়ে। এই মুহূর্তে আমি তাকে স্বপ্ন দিই না কেন? কোথায় হরাই সাধু? নিদ্রা ভঙ্গ করো, নিদ্রা ভঙ্গ করে তোমার শিষ্যগণকে তুমি রক্ষা করো। ষোলশদলের দোষ হয়েছে, তোমার শিষ্যগণকে হত্যা করছে। রক্ষা করো হরাই সাধু, রক্ষা করো। আমি কি দুঃস্বপ্ন দেখলাম? কোন এক দেবী যেন আমায় স্বপ্ন প্রদান করেছে। আমার রাজ্যের ঈশান কোণ দিয়ে একদল দস্যু প্রবেশ করেছে আমার রাজ্য লুণ্ঠন করার জন্য। না না না, আমি আর শান্ত হয়ে বসে থাকতে পারি না। এই মুহূর্তে সশস্ত্র যাত্রা করবো সেই ঈশান করে। দেখবো কোন দস্যু প্রবেশ করেছে আমার রাজ্যের। জয় ভবানী, তুমি আমার সহায় থেকো মা, আমার রাজ্য করার জন্য। আমি ছুটে যাচ্ছি ওই শান করে, আমি যেন আমার রাজ্যকে রক্ষা করতে পারি মা। জয় ভবানী, জয় ভবানী, জয় শিব শম্ভু। কোথায় কোথায় আমার শিষ্যগণ? আজ এই মুহূর্তে পূজা অর্চনা ত্যাগ করে দিয়ে তোমাদের হাতে তুলে নাও লাঠি, তোমাদের হাতে তুলে নাও মশাল, তোমাদের হাতে তুলে নাও শানিত খড়গ। চলো আমার সঙ্গে সঙ্গে, আমার রাজ্যকে আমি রক্ষা করতে যাব। জয় ভবানী, জয় শিব শম্ভু। এগিয়ে চলো সকলে, এগিয়ে চলো। কোথায় লক্ষ্যে পরে লাউডিয়ালিগড়, এগিয়ে চলো, এগিয়ে চলো। জয় শিব শম্ভু, জয় ভবানী, জয় শিব শম্ভু, জয় ভবানী, জয় শিব শম্ভু, জয় ভবানী। নিজের তপবনের তপশ্রম পরিত্যাগ করে শানিত কৃষ্ণে ভাগিয়ে তুমি আমায় বাধা দিলে কেন? আমি তোমাদের বাধা দিলাম কেন? তাহলে শোনো, তোমরা দস্যু আমার রাজ্য আক্রমণ করার জন্য প্রবেশ করেছো আমার রাজ্যে। এই শানিত তরবারি নিয়ে তোমাদের সামনে দাঁড়িয়েছি আমার গোপালপুর রাজ্যকে রক্ষা করার। না, আমরা কোনো অশেষ উদ্দেশ্য নিয়ে আসিনি, তাই বলছে আমাদের পথ তুমি ছেড়ে দাও। অসম্ভব, অসম্ভব। চাই পথ ছেড়ে না দিলে দেখো সঙ্গে যেমন হাজার হাজার লাঠিয়ার একবার যদি ইঙ্গিত করে তোমার উপর শানিত কৃপণের ঘটে অত বিখ্যাত করে দেবে তোমার ও শীর্ণ দেহ। তুমি আমাকে চেনো না,
তাই এত বড় কথা তুমি বলতে পারলে? যে দেখো আমার সঙ্গে রয়েছে হাজার হাজার শিষ্য, তারা আজ পূজা অর্চনা ত্যাগ করে দিয়ে হাতে তুলে নিয়েছে হাতিয়ার। তোমরা যদি তোমাদের মঙ্গল চাও তবে এই মুহূর্তে আমার রাজ্য সীমানা থেকে বেরিয়ে যাও। স্বেচ্ছায় তুমি আমার পথ ছেড়ে দেবে না? আমি তোমার লক্ষ্যে। হ্যাঁ বাবা, তৈরি হয় চতুর্পাশে বাজিয়ে দাও যুদ্ধের দামামা, নিশানি করে উড়িয়ে দাও বিজয়ী পতাকা চতুর্পাশ থেকে। কেন ক্লান্ত হয়ে গেলে? বাহুবলী মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। কি যে আওড়া জয় ভবানী। জয় ভবানী। প্রাণের যদি মায়া থাকে চলে যাও আমার রাজ্য থেকে, নইলে রক্ত গঙ্গা হয়ে যাবে। তুমি এবার পথ ছেড়ে দেবে না? অসম্ভব। হয়ে যাও। সম্পর্কদীশ্বর সৌদাগর রণক্ষেত্রে মণিবরের কাছে পরাস্ত, তাই আর জানি নয় এই মুহূর্তে ফিরে যাব সদর চম্পক। কি বললেন আপনি? আপনি চম্পক অধিপতি, সেই চাঁদ সদাগর? খেতে চম্পক দিবসে চাঁদ সদাগরের নাম শোভে মাত্র তোমার হাতে শানিত ত্রিশূল পড়ে গেল কেন? তোমার নয়নে জল সেখানে আমি যে চরম অপরাধ করেছি মহারাজ। এমন কি অপরাধ? আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করে আমি যে মহাপাপ করেছি। আপনি আমায় চিনতে পারলেন না, কিন্তু আপনাকে আমি ঠিক চিনেছি মহারাজ। মণিব, আপনি চম্পক অধিপতি চাঁদ সদাগর। আমি চম্পকেশ্বর চাঁদ সদাগর। এবার আমার পরিচয়টুকু জেনে নিন। কে? আপনার কি মনে পড়ে দীর্ঘ 12 বৎসর পূর্বে আপনার রাজপ্রাসাদে হর বলে এক ভৃত্য ছিল সদা সর্বদা আপনাকে বলতো মহারাজ মনসা পুজো করুন, মনসা পুজো করুন বলতো। একদিন ক্রোধের বশবর্তী হয়ে তার কপালে নড়ি দিয়ে আঘাত করেছিলাম। দেখুন মহারাজ, সেই নড়ির আঘাতের চিহ্ন আমার কপালে এখনো বর্তমান। পেয়েছে গভীর তাপাবনে, আর এই তাপাবনে থাকতে দেবো না। আজ আমার পুত্রের শুভ বিবাহ মহারাজ। জানি না মহারাজ। জয় ভবানী, জয় ভবানী। জয় শ্রীরাম।
আর বাংলা দই দই করে জ্বলছে ওই চম্পলাধীশ্বর চার সদাগরের প্রতি মাতার আদেশ পালন করে চলে গেছিলাম কালিন্দ্রিতে। সেই সময় এই চম্পলাধীশ্বর চার সদাগর আমায় অপমান করেছে। আমি মাতার কাছে শুনেছি যাদের কনিষ্ঠ পুত্র শুভ বিবাহ এই ঘাট পার হয়ে আসবে আর পুত্রের মন্ত্রগামী কোথায় রক্ষী গো? যে দেখো সামনে রয়েছে প্রবাহিনী, এই প্রবাহিনী নদী পেরিয়ে যাত্রা করবো আমরা উজানির বুকে। এগিয়ে এসো সকলে একত্রিত, এই প্রবাহিনী আমরা বিক্রমী করবো। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয় জয়। এই তো নদী পেরিয়ে এসেছে আমার হাজার হাজার প্রজাবৃন্দ, লক্ষ লক্ষ বর বরযাত্রী সম। কিন্তু একে দেখছে পবন নন্দন, পবন নন্দন। হে পবনপুত্র হনুমান, প্রভু কে তুমি? তোমার নাম কি? তব চরণে প্রণাম প্রভু। কল্যাণ আমি চাঁদপুত্র নক্ষিন্দর। লক্ষিন্দর। হ্যাঁ আয় বাবা, তোমার কথা শোনার শুনে আমার হৃদাকাঙ্ক্ষিত শীতল। তোমারই পিতা আমাকে অপমান করেছিল, সেই অপমানকে একদম নির্মল করলে। আজ শুভদিন শুভক্ষণ, আমায় দুহাত তুলে আশীর্বাদ করো। তোমায় আশীর্বাদ করলাম লক্ষিন্দর, যাও নিশ্চিন্ত তুমি বিবাহ করতে। তোমারই পিতা কেন দূরে, ভয় আমার কাছে আসতে পারছে না। পিতা গো, আমি সব সব দোষ ত্রুটি আমি পরিষ্কার করে দেব। যদি তাই হয়, তুমি রামের পরম ভক্ত হনুমান, আমি শিবাদি মহেশ্বরের পরম ভক্ত। যে রাম সেই শিব, যে শিব সেই রাম, উভয় আমরা একই গুরুর শিষ্য। তাহলে আর বিলম্ব নয়, আজ থেকে তোমার সঙ্গে হলো আমার মিত্রতা। চলো উজানি নগর। কোথায় রক্ষী গো? চলো পিতা। আমি হচ্ছে শ্রীপতি সদাগর, তাই আমার রাজ্যের প্রজাদেরকে আমি সুখে রেখেছি। যার বস্ত্রের অভাব তাকে বস্ত্র দিয়েছি, যার অন্যর অভাব তাকে অন্য দিয়েছি। রাজ্য দিয়ে কেউ ঢোল বাজিয়ে যেতে পারবে না, বাদ্য বাজিয়ে যেতে পারবে না। তুমি আমি শ্রীপতি সদাগর। কি কেন আমার ভোগ আগলে রইলে? ও বাগেরতে কেন বাদ্য বাজে আমার রাজ্য দিয়ে চলে যাচ্ছ? আজ আমার পুত্রের শুভ বিবাহ, তাই চলেছে মিশনের উজানি নগর। তুমি আমার পথ ছেড়ে দেবে কিনা? পথ ছেড়ে দেবে না? কোথায় লাঠিয়ার গান?
এখানকার রাখিয়াল রণক্ষেত্রে ধরাশায়ী প্রস্তুত চিত্তে আক্রমণ কর। তাই হবে। এই সৌদাগর, প্রস্তুত হয়ে যাও। এই প্রস্তুত আছি। তাই হবে। যখন এসেছো আমার রাজ্য দিয়ে তোমাকেই, তাহলে তোমার উচিত মতো শাস্তি দেব। তাই হবে। হেই! তাই এসো। পিতাগণ, শ্রীমতী সৌদাগর তিনি যে পরাজয় হয়েছে। মহারাজ হ্যাঁ পরাস্ত হ্যাঁ লাখায় পিতা, কিন্তু চেয়ে দেখ আমার যে হাজার হাজার সৈন্য আর ধরাশায়ী। তাই হবে পিতা। এই মুহূর্তে হাজার হাজার সৈন্যগণ আমাদের উঠে পড়বে। ওগো মা, ওগো ত্রিনয়নী জগতে জননী ত্রিপাময়ী, তুমি দর্শন দাও মা, তুমি দর্শন দাও। ওং আস্তিকে সমনি মাতা ভগিনী বাসকিস্ততা জরৎকার মনি পত্নী মা মনসাবে পৈ নমস্তুতে। ওং আস্তিকে সমনি মাতা ভগিনী বাসকিস্ততা জরৎকার মনি পত্নী মা মনসাবে নমস্তুতে। মা লাখায় তব চরণে প্রণাম হইব। তাথাস্তু। মাগো, বলো। এই শুভ দিনে শুভক্ষণে সকল প্রজাগণ যেন অচেতন হয়ে পড়েছে, তাদের সকলকে তুমি সচেতন করে দাও মা। তাই হবে। রেখে রেখে প্রণাম হয় মা। আসো আমার বুকের মাঝে। কোথায় রক্ষে পরে লাউডিয়ালগণ সকলে সবাই জ্ঞান ফিরে পেয়েছো। অদূরে দেখা যায় চম্পকী নগর থেকে উজানি নগর। চলো এই মুহূর্তে